হে হ্যালো নো সব গাইস, ওয়েলকাম টু মাই বিগ বাই ইউটিউব চ্যানেল। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা 30K পিসি বিল নিয়ে আলোচনা করব, যেটা দিয়ে সব ধরনের গেম ফ্রি ফায়ার, GTA 5, পাবজি এবং এমএল টোর দিয়ে মোটামুটি সব ধরনের অ্যান্ড্রয়েড গেম খেলা যাবে খুবই অনায়াসে, লেগ ছাড়া। ভিডিও এডিটিংও করতে পারবেন। সো বেশি দেরি না করে চলেন মূল ভিডিওতে ফিরে যাই এবং পিসি কম্পোনেন্টগুলো জেনে নিই। প্রসেসর হিসেবে থাকতেছে Ryzen 5 3400G, যেটার মধ্যে ডেডিকেটেড একটা জিপিইউ আছে Radeon RX Vega 11। এটা দিয়ে সব ধরনের মোটামুটি গেম খেলতে পারবেন এবং কি ভিডিও এডিটও করতে পারবেন। প্রসেসরটি হলো 4 কোর এ থ্রেডের। প্রসেসরটা পারচেস করতে পারবেন মাত্র 8000 টাকা দিয়ে। আমাদের বিল্ডে মাদারবোর্ড হিসেবে থাকতেছে MSI B450M A Pro Max মাদারবোর্ডটি, যেটার রেগুলার প্রাইস হলো 8300 টাকা। মাদারবোর্ডটির মধ্যে দুটি র্যাম স্লট পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকতেছে XPG'র DDR4 3200 মেগাহার্জের 8GB র্যাম। র্যামটার প্রাইস হলো 2900 টাকা। SSD হিসেবে থাকতেছে PNY এর NVMe একটা SSD, যেটা 256GB, যেটার রেগুলার প্রাইস হলো 3000 টাকা। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে রেভেঞ্জারের BP 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটার প্রাইস হলো 1400 টাকা। কম্পিউটার কেস হিসেবে থাকতেছে রেভেঞ্জারের IC কুল মিনি একটা গেমিং কেসিং, যেটার মধ্যে 3টা 8GB ফ্যান পেয়ে যাবেন এবং কেসটার প্রাইস হলো 3100 টাকা। সো গাইস, আজকের ভিডিও এতটুকু ছিল। আল্লাহ হাফেজ।